প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি সহজ রেসিপি নিয়ে। তো আজকের আয়োজনে আপনাদের জন্য রয়েছে রসমালাইয়ের পারফেক্ট রেসিপি। তো এর আগে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো মিষ্টি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা হোমমেডভাবে বিজনেসও করতে চান তারাও চাইলে কিন্তু এই রেসিপি দেখে ফলো করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন এবং বিজনেস করতে পারেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। আর রসমালাই দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার চ্যানেলের মতো এত পারফেক্ট রেসিপি আপনারা কোথাও পাবেন না। তো রসমালাই বানানোর জন্য প্রথমে আমরা মালাইটা করে নিব। তো মালাই করার জন্য আমি এখানে 3 লিটার দুধ নিয়েছি। আর দুধটা আমার ডিপ ফ্রিজে ছিল, আমি নামিয়ে নর্মাল করে তারপর জাল করছি। কখনোই ডিপ থেকে নামিয়ে সরাসরি জাল করবেন না, তাহলে দুধ কিন্তু নিচ থেকে লেগে যাবে। এবার ঢাকনা দিয়ে দুধটা আমি একটা বলক তুলে নিব। তো দুধ কিন্তু বলক চলে এসেছে, এবার একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে তারপর হচ্ছে দুধটা আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব। আপনাদের মালাই যতটুকু ঘন খেতে চান ঠিক ততটুকু করে আপনারা ঘন করে নেবেন। তো আমি এখানে 3 লিটার দুধ জ্বালিয়ে 2 লিটার করে নিব। আমি 1 লিটার কমিয়ে নিব, এতে করে কিন্তু মালাই পারফেক্ট হবে। বেশি একেবারে ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মোটামুটি নর্মাল হবে আর কি। তো এবার হচ্ছে নেড়ে চেড়ে আমি দুধটা জাল করে ঘন করে নিব। আর দুধ জাল করার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে জাল করবেন, আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিবেন। আর যদি না নেড়ে চেড়ে দেন তাহলে কিন্তু দুধ নিচ থেকে লেগে যাবে। আর দেখুন অনেকটাই কিন্তু কমে গিয়েছে। আমি মাঝখানে এখন দিয়ে দিচ্ছি চিনির শিরা। তো আমি এর আগে যে মিষ্টিগুলো বানিয়েছিলাম, তো সেখানে যে শিরাটা থাকে সেটা আমি কখনোই ফেলে দিই না, এটা আমি পরে কাজে লাগাই। যেমন আজকে রসমলাইয়ের বানানোর জন্য কিন্তু আমি কাজে লাগিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। এছাড়াও কিন্তু আমি শিরা অনেক কাজে লাগিয়ে থাকি। তো নেক্সট ভিডিওতে আমি আরও দেখাবো আমি শিরা দিয়ে কি করি। তো এবার হচ্ছে আমার পছন্দ মতো আমি মিষ্টি দিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি শিরা দিয়েছি। আর আপনারা যদি শিরা না দিতে চান বা না থাকে শিরা, তাহলে এখানে 2 কাপ পর্যন্ত চিনি দিয়ে দিবেন। এবারে আমরা শুকনো উপকরণগুলো নিয়ে নেব। এখানে আমি ময়দা নিয়েছি 4 চা চামচ, অবশ্যই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেবেন। তারপর এখানে গুঁড়া দুধ দিচ্ছি 2 চা চামচ, সুজি দিচ্ছি 4 চা চামচ। তারপর এখানে বেকিং পাউডার দিব, আমি কিন্তু বেকিং সোডা দিচ্ছি না, বেকিং পাউডার। তো আপনারা যারা বাংলাদেশে আছেন তারা ফোস্টার ক্রোকের যে বেকিং পাউডারটা আছে সেটা ইউজ করবেন, এটা কিন্তু অনেক ভালো। আমি দেশে থাকা অবস্থায় কিন্তু ওটা ইউজ করেছিলাম। তো এবার বেকিং পাউডার আমি দিচ্ছি 4 চিমটি, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তারপর এখানে হচ্ছে তেল দিয়েছি 2 চা চামচ, এটা কিন্তু রান্নার যে রেগুলার তেলটা সেটা। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। তো অনেকের কাছেই কিন্তু ঘি থাকে না, আবার অনেকের প্রশ্ন আছে যে তেল দিয়ে হবে কি না। তো আমি কিন্তু বেশিরভাগ মিষ্টিতে তেল ইউজ করি, আপনারা কিন্তু বাকি সবগুলো মিষ্টির রেসিপি দেখলে বুঝতে পারবেন। এবার ভালো করে মিক্স করে আমি একটা সাইডে রেখে দিয়েছি। তো প্রথমে হচ্ছে আমরা রসমালাইয়ের মিষ্টির জন্য শিরা করব। শিরার জন্য আমি এখানে চিনি দিয়েছি 4 কাপ, আর পানি দেব এখন 6 কাপ। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব, যাতে শিরাটা জলদি করে বলক চলে আসে। আর অবশ্যই কিন্তু রসমালাই বানানোর জন্য মিষ্টির জন্য বিশেষ করে ছড়ানো পাতিলটা ইউজ করবেন, এতে করে মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে কুক হবে, একটার সাথে একটা লেগে যাবে না। তো এখানে হচ্ছে আমরা রসমালাইয়ের মিষ্টির জন্য ছানা নিয়েছি 2 কাপ, অবশ্যই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেবেন। আর আমার কাপের সেটের মাপ হচ্ছে 250 গ্রাম, আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন আমার ছানাটা কতটা পারফেক্ট হয়েছে। এরকম ক্রিমি ছানা দিয়ে আপনারা যেভাবে মিষ্টি বানান মিষ্টি পারফেক্ট হবে ইনশাল্লাহ।
তো ছানার উপর কিন্তু ডিপেন্ড করে মিষ্টি ভালো বা খারাপ হবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেকটা টিপস কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি যাতে আপনাদের সহজ হয়। তো আমি 4-5 মিনিটের মতো ছানাগুলো মথে নিয়েছি। আর একটা মিষ্টি বানিয়ে দেখেছি কোনো ফাটল আছে কিনা, অবশ্যই এটা চেক করে নেবেন, তাহলে কিন্তু ছানা মথা হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন খুব ইজিলি। তো শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার আবারও ভালো করে 1 মিনিট বা 2 মিনিটের মতো মথে নিয়েছি। এর থেকে বেশি মথার কোনো প্রয়োজন নেই। আর ছানা যদি পারফেক্ট হয় মিষ্টিও কখনোই খারাপ হবে না, সবসময় মিষ্টি পারফেক্ট হবে। তো আপনারা অবশ্যই ছানার দিকে ফোকাস দেবেন, ছানা যদি ভালো হয় মিষ্টিও ভালো হবে। তো এবার হচ্ছে রসমলাইয়ের মিষ্টিগুলো একটা সাইজে আনানোর জন্য আমি চামচ ইউজ করছি। এটা করলে কিন্তু মিষ্টির সাইজগুলো একই রকম হবে। তো আপনারা চাইলে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। আমি 1 চা চামচের যে চামচগুলো আছে সেটা দিয়ে মেজারমেন্ট করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে আমি সবগুলো মিষ্টি করে নিব। তো এবার হচ্ছে মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি একটু লম্বা টাইপের করে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও বানিয়ে নিতে পারেন। তো রসমালাই মিষ্টি যেরকম হয় আমি ওরকম করেই বানিয়ে নিয়েছি। আর মিষ্টি বানানোর সময় আমি আগে থেকে একটা মিষ্টি শিরার মধ্যে দিয়ে চেক করে নিয়েছি আমার মিষ্টি পারফেক্ট হয়েছে কি না। তো যদি আপনারা এভাবে চেক করেন তাহলে কিন্তু আপনাদের বাকি মিষ্টিগুলো বেঁচে যাবে নষ্ট হওয়া থেকে। অনেকের কিন্তু ছানা মতা পারফেক্ট হয় না, পরে দেখা যায় সবগুলো মিষ্টি একত্রে দিয়ে দিয়েছেন, পরে ভেঙে গেছে। তো যেটা করবেন আবার মতো আগে একটা মিষ্টি দিয়ে চেক করে নেবেন মিষ্টিগুলো পারফেক্টভাবে ফুলছে কিনা বা ভেঙে যাচ্ছে কিনা। যদি দেখেন পারফেক্ট হচ্ছে তাহলে বাকিগুলো দিয়ে দিবেন। তো এই টেকনিকটা অবশ্যই ফলো করবেন। তো এবার হচ্ছে আমি সবগুলো মিষ্টি দিয়ে ঢেকে 5 মিনিট ধরে জাল করে নিব। তো 5 মিনিট সময় নিয়ে আমি জাল করেছি। 5 মিনিট পরে দেখুন মিষ্টিগুলো কিন্তু পুরো ডাবল হয়ে গিয়েছে। তো আমার এখানে কিন্তু কয়েকটা মিষ্টি মাঝখান দিয়ে ভেঙেও গিয়েছিল। তো তার কারণ হচ্ছে আমার পাতিলটা ছোট হয়ে গিয়েছিল, আরেকটু বড় হলে হয়তো ভালো হতো। তো আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন মিষ্টিগুলো কিন্তু আমার নাড়তে একটু অসুবিধা হচ্ছে। তো যেহেতু আমি ভিডিও করছি আর তাছাড়া হচ্ছে এটার থেকে ওখানে অন্যটায় মিষ্টি যদি ঢেলে নিই তাহলে ভেঙে যাবে। এখন এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু অনেক সফট। তো আমি ঢেকে আবারও 5 মিনিট জাল করব। তো এর ফাঁকে হচ্ছে আমি একবার নেড়েও দিয়েছিলাম, তা না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। এমনিতেই কিন্তু আমার মিষ্টির আকারে পাতিলটা ছোট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি ফুটন্ত পানি অ্যাড করছি 2 কাপ। আর অবশ্যই কিন্তু এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি কোনোভাবে দেওয়া যাবে না। যদি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে। আর পাতিলের কারণে দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কিন্তু অনেকটাই একটার সাথে একটা লেগে গিয়েছিল। তো অবশ্যই যেটা করবেন আপনারা রসমালাই বানানোর জন্য বিশেষ করে মিষ্টির জন্য ছড়ানো পাতিলটা নেবেন। তো আমি আবারও ঢেকে 5 মিনিট জাল করেছি। প্রত্যেকবারে কিন্তু আমি 5 মিনিট করে জাল করেছি। তো এবার হচ্ছে আমাদের জাল করা হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো আমি টোটালি 20 মিনিট জাল করেছি। 5 মিনিট করে তারপর হচ্ছে জাল করতে হবে। তো এবার হচ্ছে আমি এই মিষ্টিগুলো ঠান্ডা করে তারপর হচ্ছে শিরা থেকে ছেঁকে নেব। ঠান্ডা করে তারপরে কিন্তু উঠিয়ে নেবেন, তা না হলে কিন্তু ভেঙে যাবে। তো এবার হচ্ছে মালাইয়ের মধ্যে আমরা দিয়ে দেবো। আর মালাইটা কিন্তু নর্মাল গরম আছে, একেবারে কিন্তু বেশি গরমও নেই আবার একেবারে ঠান্ডাও না, মোটামুটি গরম আছে। মানে একটা আঙ্গুল দিলে আপনি 5-6 মিনিট রেখে দিতে পারবেন, এরকম গরম আর কি। তো আমি মিষ্টির মধ্যে কিন্তু সামান্য একটু শিরা রেখেছিলাম, তার কারণ হচ্ছে আমার কাছে মালাইয়ের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু কম লেগেছে। আপনারা মালাই মিষ্টি চেক করে তারপর হচ্ছে চিনিটা অ্যাড করবেন বা মিষ্টিটা চেক করে নেবেন আর কি। তো এবার হচ্ছে আমি চুলাতে বসিয়ে আরও 5 মিনিট জাল করব। আর চুলা রাসটা কিন্তু কোনোভাবেই হাই হিটে দিয়ে জাল করা যাবে না, চুলা রাসটা একেবারে লোতে রেখে বা মিডিয়ামে রেখে আপনাকে জাল করতে হবে। তো আমি এভাবে জাল করব 5 মিনিট। তো দেখতে পাচ্ছেন আপনারা এই মালের মধ্যে যে বুদবুদ উঠেছে সেটা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো চুলার আঁচটা ওরকম রেখে তারপর হচ্ছে আপনারা এই মালের মধ্যে মিষ্টিগুলো জাল করে নেবেন। তো দেখুন আমার মালাইয়ের মধ্যে মিষ্টিগুলো কিন্তু জাল করা হয়ে গিয়েছে। এবার আমি যেটা করব চুলাটা অফ করে দিব। আর চুলাটা অফ করে দিয়ে সাথে সাথে কিন্তু আমি ঢেকে দিব। আর এরপর কিন্তু আর জাল করা লাগবে না, আপনারা চাইলে জাল না দিয়েও রেখে দিতে পারেন। তো সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের মালাইটা একেবারে ফুটন্ত গরম হতে হবে আর মিষ্টিগুলো নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, বেশি মানে গরমও না আবার একেবারে ঠান্ডাও না, ওরকম মিষ্টি দিয়ে দিলে হবে। তো আমার জাল করা হয়ে গেছে আর দেখুন মিষ্টিগুলো কতটা সফট।
তো আমি হচ্ছে আর এটা নাড়াচাড়া করব না, আমি এভাবে রেখে দিব সারা রাতের জন্য। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি রাত্রে রসমালাইগুলো বানিয়েছিলাম। তো নর্মাল করে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর একটু লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন মালাইয়ের উপরে কি পরিমাণ সর জমেছে। এটা সর না, এটা বাটারও বলতে পারেন বা ঘি বলতে পারেন। দুধের মান যদি ভালো হয় তাহলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবেই, এতটুকু বলতে পারি। দেখুন প্রত্যেকটা রসমালাই কি সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। দু একটা মিষ্টি কিন্তু শিরার মধ্যে ভেঙেছিল, আর এরপরে একটা মিষ্টিও ভেঙে যায়নি। আর দেখুন মিষ্টিগুলো কত সফট দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কত সফট আর কি সুন্দরভাবে মিষ্টির মধ্যে মালাই ঢুকেছে। আমার প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করেন, তো আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনারা পারফেক্ট মিষ্টি দোকানের মতো মিষ্টি বানাতে পারবেন। আর এই মিষ্টিগুলো বানিয়ে যদি একবার কাউকে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না এটা কোত্থেকে এনেছেন, বাসায় বানানো না দোকান থেকে। সবাই কিন্তু বলবে এটা দোকানের তৈরি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এছাড়াও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই জানাতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সে সাথে কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট তো অবশ্যই করবেন আমার আজকের এই রসমালাইয়ের রেসিপিটা কেমন লেগেছে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কোন কোন মিষ্টির রেসিপি চাই। ইনশাল্লাহ আমি আপনাদের রিকোয়েস্টে সবগুলো মিষ্টির রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো এবার হচ্ছে আমি আবারও একটা মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি কাটার ধরন দেখে আপনারা বুঝে নেবেন মিষ্টি কত পারফেক্ট হয়েছে। আর দেখুন ভিতরে কি সুন্দর রসে ঢুকেছে, এই যে দেখুন। তো আজ এই পর্যন্ত, আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।